কলবের ভিতরে কালো কালো দাগ আছে যেগুলো এক্স-রে মেশিনে আসে না, যেগুলো ওপেন হার্ট সার্জারি করে বের করলেও দেখা যায় না, ওগুলো হচ্ছে গুনার দাগ। ওগুলো কাচি দিয়ে কেটে ফেলে দেওয়া যায় না, ওগুলো আওলাদ রাসূলের দামান ধরে হক্কানি পীরের সোহবতে গিয়ে হক্কানি আলেমের বক্তব্য শুনে নামাজ ঠিকমতো পড়ে হালাল খেয়ে জিকির করে দরুদ পড়ে আস্তে আস্তে মুছতে হয় হুইল পাউডার আর সাবান দিয়ে ওই দাগ পরিষ্কার করা যায় না। ঠিক এটা কথা বলেন। সেজন্য এই হসপিটালের টিকিট হলো দরুদ শরীফ। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না। চট্টগ্রাম মেডিকেল ইমার্জেন্সিতে একটা টিকিট আছে না, আসে নিতে হয়, তারপরে দেখাইতে হয়, ঢুকতে হয়। বড় বড় ডাক্তারদের ট্রিটমেন্ট করতে হলে এক সপ্তাহ আগে, তিন দিন আগে, ফজরের আগে টোকেন নিতে হয়। তো এই হসপিটালে আপনাকে টোকেন নিতে হবে না, এখানে আপনি ট্রিটমেন্ট করতে চাইলে ওপেনিংয়ে মন ভরে দরুদ পড়লেই আপনি এই হসপিটালের একজন সদস্য হিসেবে সাব্যস্ত হয়ে যাবেন। প্যারি সুরাত হাস্তা চেহারা মুসে ঝরতে হ্যায় ফুল, প্যারি সুরত হস্তা চেহারা মুসে ঝরতে হ্যায় ফুল, নূর সারা পা চাঁদ সা উজলা হক্কা প্যারা রসুল মদনী, আল্লাহ আল্লাহ। ও হো হো আল্লাহ আল্লাহ। হা ইল্লাহু জিবরিল আয়ে ঝুলা ঝুলানে লোরি দজিশান, সো যা রহমত আলম, সো যা আল্লাহ কা ও মেহমান মদনী, আল্লাহ আল্লাহ আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإنك لعلى خلق عظيم. وأيضا قال الله تعالى في مكان آخر: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: ولو أن رجلا سفنا بين الركن والمقام وصلى وسام ثم لقي الله وهو مبغض لأهل بيت محمد صلى الله عليه وسلم دخل النار. وأيضا قال النبي صلى الله عليه وسلم: من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات شهيدا، مات مؤمنا، مات تائبا، مات في أهل السنة والجماعة. سبحان الله. جوره جوره بولن نا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه. ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر
ان کی تصویر سینے میں موجود ہے ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا وہ محمد مدینے میں موجود ہے وہ محمد مدینے میں موجود ہے ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا وہ محمد مدینے میں موجود ہے وہ محمد مدینے ہے ہم نے مانا کہ جنت بہت ہے حسین ہم نے مانا کہ جنت بہت ہے حسین چھوڑ کر ہم مدینے نہ جائیں کہیں ہم نے مانا کہ جنت بہت ہے حسین ہم نے مانا کہ جنت بہت ہے حسین چھوڑ کر ہم مدینے نہ جائیں کہیں یوں تو جنت میں سب کچھ مدینہ نہیں یوں تو جنت میں سب کچھ مدینہ نہیں اور جنت مدینے میں موجود ہے یوں تو جنت میں سب کچھ مدینہ نہیں اور جنت مدینے میں موجود ہے یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا رسول چتکا دے بولین مرحبا ترا دیکھتے سے جلو سے شن سلام دی بسر آگے پنچاش لاکھ ہوئی سلو ایر پر گتو بسر شن لام شتر لاکھ ہوئی لو ای با شن لام آشی تے کے پچاشی لاکھ ایتو ایتو بکتب دیچی بیدا تیر فتوہ دیچی ایتو کورے بجاچی مانوش کھالی بارے ٹھیکی نہ بولے آج کے جامعہ تے دو جن پولیس بھائی very important شش پرن تو تیرا مینے گیا تھے ایبان بولے چھے شن میں تے کامنا نیجارا وہ لوگ جن نیے جلو شے آج بو انشاءاللہ اپی دور تھے کے ڈھیل میرے لاب ہووے کاتے ایشے دیکھتے ہووے ہمیں گھٹا بانگلہ دیشے شمست علماء اکرام کے بولتی جرا ملادن نبی جلوس کے نیے کٹاک کو کرے اولاد رسول کے نیے کتھا بولے ببین نو کتھا بولے انہارا مدینہ آئین آگئے بانگلہ دیشے کے نو انہارا پاکستان تکے کہنے کے نواشے انہیں کتھا بولے تادے شبائی کے جامعیر پرانگوں نے ایک کپ چا شاتے شجو گھولے امان نبیر سننا کودو دیئے گرر گشت ایک بیلار لانچ اتبا ڈینارے دعوت دیتی آشبین بوشبین شربت چو رسپیکٹ کرے اپنا کے آپ پائن کرو ایر پر اپنی آما در کے بول بین اپنا گلو شنار پر امرا اپنا کے بول بو ایر پر جو دی آما در ایک تا فالٹ دیکھائی تے پارن امرا اپنا ہوئے جبو دیکھائی تے نا پلے اپنا امر ہوئے جبین ٹھیک کے نا بولے کرن آما دیر جامعیار مات ایتو بارو ایتو بارو ایتو بارو
আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ চাইলে এই মাঠকে প্রয়োজনে কুদরতি ব্যবস্থাপনে আরো বড় করে দিতে পারে ঠিক কি না বলেন আল্লাহ চাইলে পারে আল্লাহর ক্ষমতা আছে সেজন্য আমরা কাউকে মাইনাস করছি না আমরা আপনি কওমি হন আপনি লামাজাবি হন আপনি যেই হন আমি আপনাকে ইনভাইট করছি আপনি আসেন এসে বসেন ঠিক কি না বলেন শুনুন আপনি আমার দয়াল নবীর শান কোরআনের পরদে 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 পাতায় পাতায় আল্লামা গাজী শেরে বাংলা বলেছেন রাহমাতুল্লাহি আলাই হামা কোরআন বতাওসিফে মুহাম্মদ সুবহানাল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরু নাজিল চেগুয়েম ওয়াসফে আহমদ জোরে বলেন না সুবহানাল্লাহ গোটা কোরআন তো আমার নবীর প্রশংসার উপরে নাজিল হয়েছে এত প্রশংসা কোরআনে আপনি সূরা ফাতিহার মধ্যে যান আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আপনি তাফসীর খুলতে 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 যত তাফসীর খুলেন আপনি সব তাফসীরের মূল কথা পেয়ে যাবেন সিরাতে মুস্তাকিম হলো আমার নবী একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার নবীর চেয়ে বড় সিরাতে মুস্তাকিম আর কি আছে আমার নবীর দেখানো পথ হলো সিরাতে মুস্তাকিম আমার নবী নিজেই হলেন সিরাতে মুস্তাকিম সুবহানাল্লাহ জোরে বলেন এবার আপনি যান কোরআনে আপনি গিয়ে দেখেন কোরআন বলছে আপনাকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো পাট পাট হয়ে যায় না তাফসীর খুলেন আপনি পেয়ে যাবেন আল্লাহর রশি হলো আমার দয়াল নবী আরো জোরে বলেন না সুবহানাল্লাহ এবার আপনি কোরআনে যান আপনি স্পষ্ট পাবেন স্পষ্ট পাবেন ওয়াম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস তোমরা আল্লাহর নিয়ামত পেয়ে সেটা প্রচার করো প্রকাশ করো জানান দাও লেখনীর মাধ্যমে বক্তব্যের মাধ্যমে খুতবার মাধ্যমে স্লোগানের মাধ্যমে নাতের মাধ্যমে জিকিরের মাধ্যমে ঠিক কিনা বলেন না আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত আমার দয়াল নবী কোরআনে যান আপনি ওমার সাল্লাকা ইল্লা রহমাতাল লিল আলামিন আমার নবী কোরআনে যান আপনি আমি যে আয়াত তিলাওয়াত দুইটি করেছি একটা হলো সূরা হুজরাতের 21 নম্বর আয়াত লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুন্দর বৈশিষ্ট্য সুন্দর নমুনা আমার দয়াল নবীর ভিতরে আছে আপনি কোরআনে যান লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা আমার নবীর শান আপনি কোরআনে যান কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আযওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি আল্লাহ বলছেন বাবা মায়ের চেয়ে সন্তানের চেয়ে ভাইয়ের চেয়ে স্ত্রীর চেয়ে সমাজের চেয়ে ব্যবসার চেয়ে দোকানের চেয়ে বাড়ির চেয়ে প্রিয় হবে আমার দয়াল নবী ভাই আমার মদিনার ভাই আমার মক্কি ভাই যিনার সাথে আমি একসাথে চিৎকার করে করে কাবা ঘরের আঙিনায় তাওয়াফ করেছি দোয়া পড়ে পড়ে মারহাবা জোরে বলেন অত্যন্ত একজন আশেক আমি সামনাসামনি প্রশংসা করতেছি না এটা শুকরিয়া আদায় করতেছি যে মানুষ চাইলে ফ্ল্যাট বাড়িতে এসি রুমে ঘুমায় ঘুমায় জীবন কাটাইতে পারে আর উনি পড়ে থাকে জুমার দিন তোমরা যুবকরা তো একামতের টাইমে আসো উনি আসে 10টা বাজে মসজিদে চলে আসে জুমার দিন যায় 3টা বাজে মারহাবা জোরে বলো বাস পেজ ক্রিয়েট করতে হতো না ঠিক কিনা বলেন না আমাকে যদি কোরআনের ভিতরে কেউ বলে দেয় জয়নুল আবেদিন কাদরী অনেক বড় আলেম এটা কোরআনে যে আয়াত থাকতো তাহলে আমি 17 বছর লেখাপড়া আর করতাম না কথা বুঝতে পারেন না আপনি কারণ আল্লাহ বলে দিয়েছে আলেম আমি কেন আর কষ্ট করে আলেম হব কথা কয় না ঠিক কিনা বলেন জি বুঝেন কিন্তু এর পরেও আমার নবী জন্মের পরে দুনিয়াতে আসার পরে
ميلاد النبي হওয়ার পরে বয়স 5 থেকে 7 10 বছরের ভিতরে গোটা মক্কার মধ্যে একটা স্পেশাল ইমেজ ক্রিয়েট করেছেন শত্রুদের কাছে ঘরে বাইরে সবার কাছে যেটার নাম হলো আল আমিন সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ আল আমিন এবার আমি আপনাকে বলি এই যে যুবক ভাই আপনারা আছেন আপনাদের লাইফস্টাইল বর্তমানে সোশ্যাল মিডিয়া যেমন দেখাচ্ছে আপনারা তেমনটা চলছেন অমুক খেলোয়াড় যেমন ড্রেস পরেছে আপনি তেমন অমুক যেভাবে চুল কেটেছে আপনি তেমন অমুক যেভাবে বাইক চালিয়েছে আপনি তেমন আপনার ফলো আপনার অনুসরণ হয়ে গেছে এমন এমন ব্যক্তিদেরকে যাদের সাথে ইসলামের কোনো সম্পর্কই নাই ঠিক কিনা জোরে কথা বলেন কিন্তু আপনি বুঝতেছেন না এই যে আজকে সালে আকরাম সাহেব ওনাকে ঢাকার বুকে একটা মসজিদের কোষাধ্যক্ষ বানিয়েছে চিটাঙ্গের ফোলাকে সমস্ত টাকা ওনার হাতে তো উনি যদি ছোটবেলায় রাস্তায় রাস্তায় বাইক নিয়ে দৌড়াদৌড়ি করতেন কিংবা এমন কোন ইমেজ ওনার থাকতো যেটা আজকের দিনে এসে মানুষ বলতো ইবেরে না মুসুদুর সেক্রেটারি বানাইও দে কথা বলেন না ঠিক কিনা আমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে রেল বিড়ে বসে বসে আড্ডা মারতাম যদি একদিনের জন্য শার্ট পরতাম একদিনের জন্য পাঁচ বছরের জিহাদ ছিল আমার জন্য পাঞ্জাবি পরা কারণ আমার ডিপার্টমেন্টের অনেক অনেক সমস্যা আমার হয়েছে পাঞ্জাবির কারণে শুধুমাত্র বারবার বলছে বন্ধুরা সবাই বিভিন্নভাবে আমাকে আমাকে চাপ দেওয়া হয়েছে আমি যেন ড্রেস কোড শার্ট প্যান্ট টাই স্যুট মেইনটেইন করি কিন্তু আমি কোনোভাবে করি নাই যুদ্ধ করে পাঞ্জাবি দিয়ে ইউনিভার্সিটি শেষ করেছি আজকে যদি থাকতো একটা ছবি আজকে যদি থাকতো একটা রেকর্ড তাহলে ফেসবুকে দিয়ে বলতো ইবনে জয়নুল আবেদিন কথা জোরে বলেন না ঠিক কি না আজকে সোশ্যাল মিডিয়ায় এসে আমাকে সেটা নিয়ে কিছু করার সুযোগ থাকতো আমি বোঝাতে চাচ্ছি আমার নবীকে এমন ভাবে অ্যানালাইসিস করেছে মুসলমান না শুধু নয় খ্রিস্টান বৌদ্ধ হিন্দু ইহুদি বিভিন্ন ধর্মের বড় বড় মনীষীরা বড় বড় ব্যক্তিত্বরা বড় বড় গবেষকরা আমার নবী 63 বছর জীবনকে নিয়ে পুঙ্কানু পুঙ্কান রিসার্চ করেছে দেখেছে 63 বছরে 63 সেকেন্ডের জন্য নবীজির কোনো মিস্টেক পাওয়া যায় নাই এটা আমি বলছি না আমার কাছে এভিডেন্স আছে আমার কাছে বই আছে মুসলিম মনীষীদের দৃষ্টিতে আমার দয়াল নবী সেখানে জর্জ বার্নার্ড শ যিনি 1925 সালে নোবেল পুরস্কার প্রাপ্ত সাহিত্যে মৌলিক অবদানের জন্য ওনার কোটেশন উনি লিখেছেন ইফ এ ম্যান লাইক মুহাম্মদ ওয়াজ টু অ্যাজিউম দ্য ডিক্টেটরশিপ অফ হোল মডার্ন ওয়ার্ল্ড হি কুড সাকসিড ইন সলভিং ইটস প্রবলেম ইন এ ওয়ে দ্যাট উড ব্রিং মাচ পিস এন্ড হ্যাপিনেস একজন খ্রিস্টান লিখছে তার কোটেশনে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন ব্যক্তি যদি এই পৃথিবীর আধুনিক বিশ্বের দায়িত্ব নিত বলবো ভাই শুনতেছেন আপনারা এই গোটা পৃথিবীর দায়িত্ব যদি আমার নবীজির মতো অথবা নবীজি নিজে এটা এক্সপেক্ট করছে একজন খ্রিস্টান উনি বলছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন ব্যক্তি আজকের পৃথিবীতে থাকতো ফেসবুকের জামানায় ইউটিউবের জামানায় গেমিং এর জামানায় এই আধুনিক জামানায় ওনার মতো একজন ব্যক্তি যদি থাকতো উনি এমন একটা পথ বের করতেন যেই পথে গোটা পৃথিবীর শান্তি নিশ্চিত হয়ে যেত নকুল কুমার বিশ্বাস ইম্পর্টেন্ট উনি কি লিখেছেন জানেন হিন্দু
উনি লিখছেন বর্ণ আছে রাশি রাশি ম বর্ণকে ভালোবাসি ম যে আমার প্রাণেরই সম্পদ মতে মওলা মতে মুহাম্মদ মুসলমান লিখতে ম লাগে বলো সত্য কিনা ম দিয়ে লেখা হয় আমার মক্কা মদিনা মতে মসজিদ মাদ্রাসাতে মতে মসজিদ মাদ্রাসাতে শান্তি নাই কোনো বিপদ মতে মওলা মতে মুহাম্মদ সুবহানাল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি হিন্দু আপনি অবাক হচ্ছেন না এটা কি ওনারা কোরআন শরীফ পড়ে পড়ে মেনেছেন ভাই কথা বলেন কোরআনের আয়াত পড়ে তো আমরা মেনেছি ওনারা কোরআনের আয়াত থেকে দেখে মেনে নেন নাই ওনারা প্র্যাকটিক্যাল কোরআনকে দেখে মেনেছেন থিওরিক্যাল কোরআন তো বইয়ের ভিতরে আছে যখন ওয়া ইন্নাকা লালা খুলুকিন আযীম সূরা কলমের আয়াত যখন নাজিল হয়েছে যখন নাজিল হয়েছে সাহাবা ইকরাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করে ওগো নবীজির বিবি আমাদের মা একটু বলুন তো যে এই খুলুকে আযীম মানে কি তখন তিনি বলেন তোমরা কি কোরআন পড়ো নাই খুলুকুহু হুয়াল কোরআন নবীজির গোটা জিন্দেগি চরিত্র হলো কোরআন সুবহানাল্লাহ বলবেন না জি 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 আজকের দিনে আপনার মতো যুবক এখানে একজন যুবক দেখান সিরতে ইবনে হিশামের মতে 14 বছর বয়সে ইবনে ইসহাকের মতে 20 বছর বয়সে আমার নবী গঠন করেছেন হিলফুল ফুজুল হিলফুল ফুজুল শব্দের অর্থ হলো ন্যায়ের শপথ ন্যায়ের শপথ আজকের দিনে সংগঠন অ্যাভেলেবেল সকালে একটা হয় বিকালে আরেকটা রাতের বেলা আরেকটা হয়ে যায় ঠিক কিনা কথা বলেন না কিন্তু ভাঙতে মাত্র আধা ঘন্টা সময় লাগে দশ মিনিটেও ভেঙে যায় এক ঘন্টায় ভেঙে যায় কেন ভাঙে কারণ আমরা বিভিন্ন সংগঠন হতে দেখেছি ভাঙতে দেখেছি সভাপতির কাজ কি মাইক বরাবর হুজুর দর দে বাবুচ্চি ডাক ফুসটা লাগা তো আপনি আমি আসি পেপারের হেডিং আসি তো কথা বোঝেন নাই মনে হয় আপনি জি বহু সংগঠন হয়েছে চলে গেছে কিন্তু কিয়ামত পর্যন্ত হিলফুল ফুজুলের নাম রয়ে যাবে কেন আমার নবী সেখানে সভাপতিগিরি আর সেক্রেটারিগিরি দেখানোর জন্য সংগঠন করেন নাই আমার নবী বিধ্বস্ত মক্কা নগরীকে তুলে আনার জন্য সংগঠন করেছেন এবং সেইম আদলে জাস্ট নামে চেঞ্জিং এসেছে যার নাম হলো গাউসিয়া কমিটি বাংলাদেশ আপনি কোনোভাবে এই সংগঠনের বিরোধিতা করতে পারবেন না কোন উইংয়ে কোন দরজা দিয়ে আপনি এই সংগঠনের বিরোধিতা করার সুযোগ আপনার নাই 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 ঠিক কিনা বলেন যদি বিরোধিতা করেন আপনি ইসলামের বিরোধিতা করবেন কেন গাউসিয়া কমিটি বাংলাদেশের কার্যক্রম যেইভাবে গোটা বিশ্বে ইসলামের সৌন্দর্য তুলে ধরেছে আমার মনে হয় না এ পর্যন্ত কেউ পেরেছে কারণ গাউসিয়া কমিটির ভাইয়েরা পচালা আসে হাত দিতে 10 সেকেন্ড দেরি করে নাই নদীর মাঝখান থেকে লাশ তুলে এনেছে সাগরের মাঝখান থেকে লাশ নিয়ে এসেছে হিন্দুর লাশ সৎকার করেছে বৌদ্ধের লাশ খ্রিস্টানের লাশ আর যেই কার্যক্রম দেখে পীর বাঙ্গাল আল্লামা সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর হাতে গত সফরে প্রায় 12 থেকে 14 জন হিন্দু ভাই
সনাতন ধর্মের লোক মুসলমান হয়েছে আর এই সফরে চারজন অলরেডি মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ আমরা গোটা বছরে একজন মুসলমান হতে দেখি না আই হাই হাই এটা ভবিষ্যৎবাণী আছে সাবের শাহ হুজুর কিবলা উনি ও তাইয়্যব শাহ হুজুরের সন্তান উনি আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহির নাতি উনার শরীরে নবীজির রক্ত বহমান সুবহানাল্লাহ জোরে বলে আজ পর্যন্ত দেখেছেন এত কথা ফেসবুকে এত লেখা এত বিরোধিতা ওনারা কি দেখে না এগুলো দেখে কোন প্রোগ্রামে এক লাইন বলতে দেখেছেন এক লাইন এক লাইন গত পরশুদিনের একটা ছবি আমার গর্বের জায়গা সেটা আমি গোটা বিশ্বে আর কোন দরবার এরকম আছে কিনা থাকতে পারে হয়তো আমার জানা নাই যে দুই ভাই একসাথে পীর সুবহানাল্লাহ আসতে বলতেছেন ভাইজান যুবক ভাই একটু মন দিয়ে ভাববেন মন দিয়ে দুই ভাই একসাথে পীর দুজনেই খলিফা দুজনের বায়াত করানোর অনুমতি আছে সুবহানাল্লাহ জোরে বলেন না কিন্তু একজনের কোটি কোটি মুরিদ আরেকজন সব সময় নিজেকে আড়াল করে রেখেছে পিছে পিছে এরপরে গতকাল একটা ছবি দেখলাম যে মুর্শিদে করিম আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মাদজিল্লুল আলীকে গাড়ি থেকে যখন নামাচ্ছেন পীর বাঙ্গাল সাবের শাহ কিবলা এইভাবে মজবুত করে ধরে কাউকে ধরতে দিচ্ছেন না কনফিডেন্স অন্য কারোর উপর রাখতে পারতেছেন না নিজের ভাইয়ের কনফিডেন্স নিজের উপরে আরে ভাই উনি তো ভাই মনে করে না পীর ও মুর্শিদ মনে করে সুবহানাল্লাহ জোরে বলেন এমন আদব এমন আদব যে দুই পীরের মধ্যে থাকতে পারে দুই আওলাদের মধ্যে থাকতে পারে একই দরবারে দুজন শাহজাদার মধ্যে থাকতে পারে এটা এক প্রকার আমরা অসম্ভব জানতাম হুজুর এতটুকু বলতেছি না বিশ্বাস করেন গর্বে হৃদয়টা অনেক বড় হয়ে যায় আরে এমন নিয়ামত কেমনে আল্লাহ আমাদেরকে দিল কি কি এমন করেছি যে এত বড় নিয়ামত আমরা পেয়ে গেছি আই হাই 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 আবার আপনি দেখেন এই সফরে মওজুদা হুজুর কিবলা বারবার নিজেকে আড়াল করে রাখতেছেন সুবহানাল্লাহ জোরে বলেন না হুজুর যতই কষ্ট হোক হুজুর পাকিস্তান থেকে এসেছেন হুজুর চাইলে এক মিনিটের জন্য মুরিদদের সামনে আসতে পারেন কিন্তু না হুজুর দেখতেছেন এই মিশনের দায়িত্ব পীরে বাঙ্গালকে দেয়া হয়েছে এখন থেকে উনি বায়াত করাবেন উনিও কোন অংশে কম নয় ওনার কাছেও সেই শান সেই আজমত সেই ইজ্জত সব দিয়েছেন কে আরো জোরে বলেন না কে আল্লাহ হাই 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 জামিয়ায় ভিজিট করেছেন যদি আপনি দেখতেন জামিয়ার মাঠে যখন ছাত্রদেরকে দেখেছেন হুজুর হুজুর বলতেছেন মুঝে লাগ রাহা হে ফুল খিলতে হে আমার মনে হচ্ছে ফুলগুলো যেন খেলা করছে ইয়ে তো মকসুদ হে ইয়ে মকসুদ হে প্রত্যেক ক্লাসে ক্লাসে গিয়ে হুজুর টিচাররা কি পড়াচ্ছেন মুহাদ্দিসিনে কেরাম কি পড়াচ্ছেন মুফতিয়ানে আজাম কি পড়াচ্ছেন আবার ছাত্ররা কি সবক নিয়েছেন গত ক্লাসে কি পড়েছে সব তদারকি করেছেন হুজুর বলতেছেন আপ লোক আপনারা তো আমাকে অনেক দামি দামি খাবার সামনে দেন এটা আমার জন্য বড় খুশির বিষয় নয় আমি যখন দেখি জামিয়াতে হাজার হাজার আলেম তৈরি হচ্ছে এটাই হলো আমার জন্য সবচেয়ে বড় খুশির বিষয় আহারে অনেক মানুষ হুজুরের সামনে খাবার দেখে ফেসবুকে
বিভিন্ন কথা লেখে আল্লাহ আল্লাহর ইজ্জতের কসম করে বলি মহব্বত করে যারা খাবারগুলো আনে আমার মুর্শিদ কি এক দুই তিন আঙ্গুলে যা ওঠে এর বেশি খেতে আমি দেখি নাই একটু এক টুকরা সর্বোচ্চ দুই টুকরা বাকি সব বাইরে যারা আশিকিন মুহিব্বিন মুতাল্লিকিন সবাইকে বন্টন করে দেওয়া হয় আমি হুঁশিয়ার করছি আপনারা প্রশ্ন করেন পাকিস্তান থেকে এখানে কেন মদিনায় না গিয়ে তো আমারও একটা উল্টা প্রশ্ন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারতে কেন মদিনায় না গিয়ে কথা জোরে বলেন না ঠিক কিনা বলেন না আমারও একটা প্রশ্ন শাহজালাল ইয়ামানি কেন বাংলাদেশে মদিনায় না গিয়ে আমারও একটা প্রশ্ন গৌসুল আজম আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ উনি তো সৈয়দ উনি বাগদাদে কেন মদিনায় না গিয়ে কথা বলেন না ঠিক কিনা বলেন না নবী যেমন আলামিনের রহমত নবীর আওলাদের দায়িত্ব গোটা পৃথিবীর ঠিক কিনা জোরে বলেন না মদিনায় বসে থাকার জন্য মদিনা পাকে ওনাদেরকে আল্লাহ রেখে যাননি ওনাদের দায়িত্ব ওখানে মদিনাতুল মুনাব্বারায় বসে থাকা নয় যখন প্রয়োজন গিয়ে নবীজিকে হাজিরি দেওয়া এবং গোটা বিশ্বে মিশনের কাজ করা জোরে বলেন আজকে গাউসিয়া কমিটি বাংলাদেশ আমাকে আপনি প্রশ্ন করতে পারেন জয়নুল আবেদিন হুজুর গাউসিয়া কমিটিকে আপনি কেন ভালোবাসেন ও হষ্টন্ন হলো অনর্থে বাজি আজ হষ্টন্ন হলো না না অনর্থে তো তুমি জানি আমি একটা কারণে গাউসিয়া কমিটিকে ভালোবাসি আমি এই জায়গায় বড় স্বার্থপর কি স্বার্থ হুজুর আপনার আমার স্বার্থ হলো আমার ছেলে যদি কখনো লন্ডন থাকে আমার ছেলে যদি আমেরিকায় পড়ে থাকে আমার পরিবার আমার আত্মীয় স্বজন কেউ যদি আমার দাফন কাফন করার জন্য না থাকে আমি বিশ্বাস করি জয়নুল আবেদিন কাদরী মারা গেছে শুনলে আমার গাউসিয়া কমিটির ভাইয়েরা চলে আসবে দাফন কাফন করার জন্য এটা আমার ঈমান এবং আকীদা এটা আমি চাই আল্লাহর কাছে আজকের দিনে আপনাকে আমি বুঝাই এই পৃথিবীতে সবচেয়ে অসহায় মুহূর্ত কোনটা জানেন মৃত্যুর পরে কবরে ঢুকার আগে মৃত্যুর পরে কবরে ঢুকার কবরে দেওয়ার আগ পর্যন্ত যে টাইম ওই টাইমটা কত অসহায় মানুষ থাকে এটা আমি চোখে দেখেছি আমি অনেক বড় বড় ব্যক্তিকে দেখেছি যে হেঁটে গেলে এলাকা কাঁপে যার জুতার আওয়াজে এলাকার লোকজন তরতরিয়ে কাঁপে উনি যখন মারা গেছে ওনাকে ঘরের সিঁড়ির নিচে ওনার কোটি কোটি টাকা দিয়ে কেনা ক্যাশ টাকা জায়গা সহ বিল্ডিং কিনেছে উনি ওই ঘরের সিঁড়ির গোড়ায় রেখে দিয়েছে একটা পুরাতন বেডশিট দিয়ে ওনার ছেলে একজন অমুক জায়গায় আরেকজন তমুক জায়গায় অনেক লেখাপড়া করেছে তো ছেলেরা এসে বাবাকে ধোয়ানোর সুযোগ পায় নাই এক ছেলে জানাজাও পায় নাই ভালো মতো আপনি বুঝতে পারতেছেন কত অসহায় এরপরে ছেলেরা তো আধুনিক ওদের বাবার লাশ দত্ত ওদের ভয় লাগতেছে হাই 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 বুঝতে পারতেছেন না মনে হয় আপনি আহারে দুনিয়া ছেলেরা কবরে কেমনে নামাবে সেটাও জানে না কবরে নামানোর পরে কি করতে হবে সেটাও জানে না গোসল কেমনে দিবে সেটাও জানে না কাফন কেমনে পরাবে সেটাও জানে না কিছুই জানে না এমন অসহায় একটু আগে রু যাওয়ার আগে ওনাকে বিশ্বের মানুষ ব্র্যান্ডের জিনিস গিফট করেছে ওনাকে একবারের জায়গায় ফাসবা সালাম দিছে কথা কোন না ঠিক কিনা বলেন না আবার উনি যদি নেককার হয় কবরে ঢুকার পরে উনি আবার নিয়ামত বুক করতে থাকবে ঠিক কিনা বলেন কিন্তু কবরে যাওয়ার আগ পর্যন্ত যেই টাইম আমরা এমন দৃশ্য দেখেছি চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন কর্মকর্তা
যাকে এলাকার মানুষ কোভিড 19 এর সময় গোসল পর্যন্ত করাতে দেয় নাই যদি কোভিডের পানি গিয়ে যদি মানুষের গায়ে লেগে যায় গোসল পর্যন্ত করাতে দেয় নাই আর আমার মুর্শিদ তৈয়ব শাহ কিবলার মিশনের গাউসিয়া কমিটি ব্রাহ্মমান গোসল কানা বের করে দিয়েছে তোরা গোসল করাতে দিবি না গোসল কানা সাথে যাবে গাড়ির উপরে করে এমন নিষ্ঠুর এই পৃথিবী এই নিষ্ঠুর পৃথিবীকে আল্লামা তৈয়ব শাহ কিবলা এমন এক সুকুন দিয়েছেন তোমার নামটা শুধু লিস্টে তুলে দাও গাউসিয়া কমিটি বাংলাদেশের ব্যানারের ভিতরে নামটা একটু লিখে নাও কাজ করতে পারো বা না পারো আজ নয় তো কাল হয়তো হেদায়ত দিলে আল্লাহ কাজ করবে আর কি আগে লিস্টে নামটা তুলে ফেলো যেন লিস্টে নাম থাকলে অন্তত ভাইয়েরা চক্ষু লজ্জায় হলো চিন্তা করবে হায়রে আমার গাউসিয়া কমিটির একজন মেম্বার তুমি মরার সাথে সাথে তোমার পরিবার কি করবে তোমার সন্তান কি করবে কবর কে করবে দাফন কে করবে গোসল কে করাবে জানাজা কে পড়াবে এই চিন্তা তোমাকে আর করতে হবে না আল্লামা তৈয়ব শাহ কিবলা এমন ভাবে গাউসিয়া কমিটি বানিয়েছেন মনে হচ্ছে যেন উনি বলতেছেন যে আমি তৈয়ব শাহ গাউসিয়া কমিটি সুরতে তোর জানাজার সামনে হাজির হয়ে যাব এজন্য দাদা হুজুর বলেছেন মুঝে দেখনা হে তো মাদ্রাসা কো দেখো আর তৈয়ব শাহ হুজুরে স্পষ্ট করে ক্লিয়ার করে না বললেও এটা বুঝাই যায় মুঝে দেখনা হে তো গাউসিয়া কমিটি কো দেখো ভাইরে গাউসিয়া কমিটির মেম্বার শুধু আপনারা না গাউসিয়া কমিটির মেম্বার নয় কে নাম বেশ কম আর কি ঠিক কিনা বলেন আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহ আলাই বলতে লাগলেন স্পষ্ট তেরে সরকার মে লাতা হে রেজা উসকো শফি জো মেরা গৌস হে অর লাডলা বেটা তেরা আহমদ রেজা যত বড় আলেম হোক যত বড় বিজ্ঞানী হোক যত বড় মুহাদ্দিস হোক যত বড় মুফাসসির হোক ওগো নবী কাল হাসরের মাঠে আপনার সামনে আমি আহমদ রেজা একজনকে সুপারিশকারী হিসেবে আনব যিনি আমার গৌসুল আজম আপনার বেটা আব্দুল কাদের জিলানী আহারে ভাই গাউসিয়া কমিটির ছেলেরাই জানে আমি সব সময় কথাগুলো আপনাদেরকে বলি কোরবানের দিন কে নিজের গরু ফেলে চামড়ায় লবণ লাগায় কোরবানের দিন কোন টেক্সটাইল ইঞ্জিনিয়ার কোন ডাক্তার কোন লয়ার গরুর চামড়া নিয়ে টানবে যেখানে মানুষ 10,000-20,000 টাকা দিয়ে কাজের লোক রাখে একটু শান্তিতে গরুটা পিসপাস করবে খাবে দাবে কিন্তু আমার গাউসিয়া কমিটির ভাইয়েরা সেদিন এমন ভাবে বের হয়ে যায় নিজের ঘরের কোরবানির কোনো খবর থাকে না কখন করবে কালকে পরশু কেন হুজুর আপনারা তো জামিয়া কেউ ছাত্র কেউ শিক্ষক কেউ মোহাম্মদপুর তৈয়বিয়ার ছাত্র কেউ শিক্ষক আমরা যারা আওয়াম আছি স্কুলে পড়েছি কলেজে পড়েছি আমাদেরকে আল্লামা তৈয়ব শাহ কিবলা মাহরুম করেন নাই আমাদেরকে একটা মিশন গাউসিয়া কমিটি দিয়েছেন যাতে আমরাও কাল হাসরের মাঠে আপনাদের সাথে আস্তে আস্তে চলে যেতে পারি সুবহানাল্লাহ বলেন না তাহলে পৃথিবীর সবচেয়ে আপন আপনি তাকেই বানাবেন আজকে থেকে যিনি আপনার জান যাওয়ার পরে কবরে নামানোর আগের দায়িত্ব পালন করবে হাত তুলে বলেন না ঠিক কিনা আপনি মন আপনার বিবেককে প্রশ্ন করবেন গাউসিয়া কমিটিকে আপন আপনি বানাতে পারেন কিনা আমি আপনাকে সূত্র বলে দিয়েছি আপনার সবচেয়ে আপনজন তারা যারা আপনার ইন্তেকালের পরে কবরে নামার আগে ওই টাইমটাতে যারা দায়িত্ব পালন করে তাহলে আপনি বুঝে যাবেন গাউসিয়া কমিটি আপনার করার দরকার আছে কি নাই ঠিক কিনা এবার প্রশ্ন শাইনশাহের শ্রীকোট 2023 সালে আসে নাই ঠিক কিনা বলেন না 2020 সালে 1990 সালে
আসেন নাই হুজুর কিবলার আগমন হয়েছে পাকিস্তান ভারত ভাগ হওয়ারও আগে ১৯৫৪ তে উনি জামিয়া বানিয়েছেন মুক্তিযুদ্ধের আরো প্রায় ১৭ থেকে ১৮ বছর আগে যুবক ভাই সুবহানাল্লাহ তুমি বলবে না মনে হয় কারণ তোমরা তো অতীত জানো না তোমরা আজকের ফেসবুক দেখে কালকে থেকে সেটা বলা শুরু করে দিবে তোমাদেরকে জানাতে হবে যুবক যে তাহের শাহ হুজুর কিবলা হঠাৎ করে আসে নাই তৈয়ব শাহ কিবলা রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে আসেন নাই এরও আগে ১৯৫৪ এর আগে বার্মার রেঙ্গুন হয়ে দক্ষিণ আফ্রিকার কেপ টাউনে জামে মসজিদ বানিয়ে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লামা সিরিকুটি বাংলাদেশে এসেছেন এবং গোটা দেশ ঘুরেছেন যেই জায়গা ওনাকে স্বপ্নে দেখানো হয়েছিল ঘুরতে ঘুরতে নাজির পাড়ায় এসে উনি বললেন ইয়ে জায়গা মুঝে দেখায়া গয়া হ্যায় ইয়াহা সে এলম কি খুশবু আ রাহা হ্যায় সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ হ্যাঁ তো ১৯৫৪ তে মাদ্রাসা বানিয়েছেন মারহাবা জোরে বলেন না তাহলে ভাই ৫৪ সালে কি মুক্তিযুদ্ধ হয়েছিল আরো এর আরো আগে এসেছেন আমি আগেরটা বলতেছি না কারণ আগেরটা হয়তো অনেকে এভিডেন্স নাও মানতে পারে কিন্তু জামিয়া যে বানানো হয়েছে এটা তো স্পষ্ট ৫৪ সালে লেখা আছে মারহাবা জোরে বলেন না আজকে একজন পীর বাংলাদেশের জশনে জুলুসের প্রবর্তন নিয়ে কথা তুলতেছে ঠিক কিনা বলেন আমি ওনাদের কে মহব্বত করি সমস্ত পীরানে তরিকত সমস্ত হক্কানি দরবার আমাদের প্রিয় কাউকে কটাক্ষ করা আমাদের কাজ নয় তবে আশ্চর্য লাগে যে ওনার বাবাও জামিয়ার শিক্ষক ছিল যেই পীর সাহেব আজকে হুজুর কিবলার জুলুস নিয়ে জামিয়া নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলতেছেন ওনার বাবাও জামিয়ার শিক্ষক ছিলেন তো জামিয়ার শিক্ষক যেহেতু ছিলেন নিশ্চয় নুন তো খেয়েছেন কথা বলেন ঠিক কিনা বলেন না টপ টপ আলেম বাংলাদেশের এমন কোন টপ আলেম বাকি নাই যাদেরকে আল্লামা তৈয়ব শাহ কিবলা এনে জামিয়া শিক্ষকতা করাননি মারহাবা জোরে বলেন কারণ ওনার মিশন ছিল আলেম তৈরি করা উনি দেখ হিংসা থাকলে তুমি অমুক দরবারে তোমাকে নিব না আমারটা নিব তুমি সমুক দরবারে তোমাকে নিব না আমারটা নিব এটা ছিল না যার মধ্যে এলমের খুশবু দেখেছেন যার মধ্যে তাত্ত্বিক ফুনুনাত দেখেছেন উনাকে আল্লামা তৈয়ব শাহনে জামিয়ার খিদমতের দায়িত্ব দিয়েছেন আজকে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীতে কি আমরা বলেছি কেউ বলেছে যে একমাত্র আমাদের তরিকতে ছাড়া কেউ আসতে পারবে না কেউ বলেছে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তাইফুরিয়া সোরওয়ারদিয়া ভান্ডারিয়া যত তরিকত আছে যত মাযহাব আছে যত মুসলমান আছে সবার জন্য জশনে জুলুস ওপেন ঠিক কিনা বলেন না এই দরবারের একটা বৈশিষ্ট্য হলো দরবারের শ্রীকুটের পীরের প্রশংসা কম নবীর প্রশংসা বেশি পীরের প্রশংসা নবীর প্রশংসা আমাদের পীর সাহেব হুজুরদের এত কারামত আছে যদি গাছে গাছে সব লাগাই রাখি তাহলে মোটামুটি ঢাকা থেকে শুরু করলে সিটাং সিটি গেট পর্যন্ত প্রত্যেক হাম্বায় হাম্বায় একটা একটা যদি লাগাই কারামত গুলো লিখে লিখে ডিজিটাল ব্যানার সাবাইয়া সাবাইয়া তা কোনো শেষ করা যাবে না সব গোপন সব গোপন এখানে হুজুর কিবলার সামনে যখন যাই তখন দেখি যে আমি অমুকের পরিচয় দিলে হুজুর মন খারাপ করে আমি অমুকের ফোলা আমি অমুক ব্যবসায়ী আমি অমুক এমন আমি অমুক এটা হুজুর সবাইকে এক চোখে দেখে এখানে আমাদের দরবারে এরকম সিস্টেম নাই যে আপনি অমুক পাশে বসেন তুমি তমুক দূরে বসেন নাই আপনি এখন যান আপনার যার মন চায় এখন খানকা শরীফে যান আপনি ওপেন ঢুকতে পারবেন ইনশাআল্লাহ
সুবহানাল্লাহ জোরে বলেন না যদি হুজুরের মর্জি থাকে হুজুর হুজুর যদি ইজাজত দেন এখানে কারফলা সদরিনা খান না তালুকদার না বাদশা না উমুক না সমুক কোনো ভেদাভেদ নাই সবাইকে হুজুর সমান চোখে দেখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ ভাইজান এখন আল্লামা সিরকুটিকে প্রশ্ন করেন দাদা হুজুর আপনি জামিয়াটা মসলকে সিরকুটি বানালে কি হইতো ও হতা হন না ঠিক কি না হতা হন না আই ভাই বোকারম বাড়ি হুজুর আইতো এজিস্টেনে মোটামুটি গাড়িয়ান দেখকে দেখকে এর বেশিন্দে তুললি তো মোটামুটি গাড়ির চলাই বুদের ড্রাইভারই ভাইতো হষ্ট হন না তো হলো জি হুজুর মানুষ তো নিজের বাপের নামে সংগঠন বানায় নিজের দাদার মসলক বানায় তো আপনি কেন আপনার বাপ দাদার নামে তৈয়বিয়া কমিটি না বানিয়ে গৌসিয়া কমিটি বানালেন সিরকুটিয়া কমিটি না বানিয়ে গৌসিয়া কমিটি বানালেন এরপরে এদিকে আবার মাদ্রাসা বানালেন জামিয়া কি বুনিয়াদ মসলকে আলা হযরত পদ দিয়া যা রাহা হে কেন আল্লামা সিরকুটি জানতেন ওনার বেলায়তের রাডারে উনি দেখেছেন যে ভারতের বেরেলি শরীফে একজন আহমদ রেজার জন্ম হয়েছে যাকে চিনলে বাংলাদেশের যুবকরা আইনস্টাইনকে ছোট বিজ্ঞানী মনে করবে যাকে চিনলে নিউটনকে কিছুই মনে করবে না যাকে চিনলে প্লেটো এরিস্টটল নিকোলাস কোপারনিকাস উইলিয়াম শেক্সপিয়র কার্ল মার্কস আর যত বড় বড় দার্শনিক গবেষক বিজ্ঞানী আছে সবাইকে আপনার ছোট মনে হবে আহমদ রেজা এত বড় বড় দুঃখের বিষয় হলো ওনাকে আমরা চিনাইতে পারি নাই এটা বড় দুঃখের বিষয় একজন ব্যক্তিকে নিয়ে ২৪ জন ব্যক্তি পিএইচডি করেছে একজন মানুষকে নিয়ে কয়জন পিএইচডি করেছে ২৪ জন পিএইচডি ডিগ্রি নিয়েছে ডক্টরেট অফ ফিলোসফি একজন ব্যক্তি নিয়ে ২৪ জন ভাই ডক্টরেট করলে এখানে একটা লাইন কপি করা যায় না পুরো আলাদা করে একটা থিসিস লিখতে হয় গবেষণা পত্র তো আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকুটি যার মসলকের উপরে জামিয়া বানিয়েছেন ওনার জীবনটা এত বড় ওনার খিদমত এত বেশি ওনার খিদমতের ঢালপালা এত লম্বা এত উইং আছে ২৪ জন ওনার ব্যাপারে পিএইচডি করেছে একজনের লেখার সাথে আরেকজনের লেখা মিল নাই ওনাকে নিয়ে ১২ জন এমফিল করেছে ওনাকে নিয়ে একজন ডিলিট ডিগ্রি করেছে ওনার ওনার খলিফা সৌদি আরবের মক্কার মসজিদে হেরমের ইমাম ওনার খলিফা দক্ষিণ আফ্রিকার বড় মুহাদ্দিস সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ যার মসলকের উপরে জামিয়া বানিয়েছেন মসলকে আলা হযরত ভাইজান আপনাকে বলে যাই ফাইনাল পয়েন্ট দুইটা সম্পদ আপনার হাতে আছে একটা হলো মসলকে আলা হযরত আর একটা হলো গৌসিয়া কমিটি বাংলাদেশ ওয়া জোরে হন না ভাইজান সুবহানাল্লাহ মসলকে আলা হযরত যার নামে ওনার নাত কি জানেন শুনেছেন কখনো ওনার নাত হলো কি উঠা দো পর্দা দিখা দো চেহারা উঠা দো পর্দা দিখা দো চেহারা কে নূরে বারি হিজাব মে জমানা তারি হো রহা হে জমানা তারি হো রহা হে কে মেরে কব সে নিকাব মে হে খড়ে হে মুনকার নকীরো সর পর না কোই হামি না কোই ইয়াবর বতা দো আকর শফিয়ে মহেশর বতা দো আকর
میرے پیمبر کے سخت مشکل جوابوں میں ہے اٹھا دو پردہ دکھا دو اٹھا دو پردہ دکھا دو چہرہ کہ نورِ اللهم এবার জোরে বলেন সুবহানাল্লাহ এই মিশনের স্পেশাল বৈশিষ্ট্য হলো আল্লাহকে চিনিয়ে দেওয়া কাকে চিনিয়ে দেওয়া আল্লাহকে এই যে আজকে প্রোগ্রামে গেছে হুজুর কিবলা রাউজান লিখেছেন কি জোহরের নামাজের ইমামতি সুবহানাল্লাহ এই আরেক জায়গায় যাবেন এশার নামাজ পড়াবেন আরেক জায়গায় যাবেন মাগরিব পড়াবেন পটিয়া বলেন চন্দনাইশ বলেন রাঙ্গুনিয়া বলেন বোয়ালখালী বলেন প্রত্যেক জায়গার প্রোগ্রামে লেখা থাকবে হুজুর অমুক নামাজের ইমামতি করবেন সুবহানাল্লাহ কি বুঝলেন আপনি পৃথিবীর সবচেয়ে বড় দয়াবান মুহসিন তিনি যিনি আপনাকে আল্লাহ দেখায় যিনি আপনাকে আল্লাহ চেনায় দরবারে সিরিকুটের পিরানের তরিকতের মূল মিশন হলো আল্লাহ চিনিয়ে দেওয়া স্পষ্ট নিজেকে চেনানো নয় আমি প্রায় বলি আজকে আবার বলছি তাকাজা করার জন্য ইকো বন্ধ হবে তো বাবা কথা শুরু হলো হুজুর রাখানকায় যখন নামে আপনি দেখবেন নামাজের টাইম হয়ে গেছে হুজুর এখনো নামতেছে না অনেক সময় দেখবেন 10 মিনিট পরে 15 মিনিট পরে নামে কেন কারণ হুজুর যদি আগে আসে হুজুরের 10 মিনিট বসে থাকতে হবে এবং ওই 10 মিনিটে মুরিদরা হুজুরকে দেখার জন্য হুরাহুরি করবে ইকো বন্ধ করতে বলি কেন বুঝে না হাইরে ভাই ফ্ল্যাট করে দেন কথা বললে ফ্ল্যাট সরে গেলে ইকো কিন্তু হুজুর এমন ভাবে নামে নামার লগে লগে যায় নামাজের লগে লগে একামত কেন আমার অনেক দিন এই প্রশ্ন ছিল কেন এমন হুজুর আগে আসি অন্যান্য দরবারের পীরানে তরিকতে আসে না সিয়ার একটু বসে সুন্দর করে একটু শান শওকত নিয়ে বসে মুরিদরা আসে কথাবার্তা বলে হাদিয়া টাদিয়া দেয় একটা ব্যাপার স্যাপার আছে না পীরের বড় বড় চেয়ার থাকে কিন্তু হুজুর দেখি যে উপর থেকে সুন্নাতে পড়ে আসে ও সুবহানাল্লাহ জোরে হন না বাজি উপর থেকে কি পড়ে আসে সুন্নত নামাজ ও সুন্নাত পড়ে আসে কেন হুজুর বলে যে আমাকে দেখবি পরে আল্লাহর সিজদা কর আগে আমাকে দেখবি পরে আল্লাহর সিজদা কর আগে জসনে জুলুজে নামাজ হইছিল একটু বলেন তো ভাই হইছিল কার কার বিশ্বাস আছে নামাজ হইছে যেটা একটু হাত তুলেন একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ জসনে জুলুজে নামাজ কি হইছিল বাংলাদেশের কিছু তাসসিরা পাগল কথা জোরে বলো ঠিক কি না বলছে জসনে জুলুজ ওদের নামাজ কই ওদের কই সেই কই খালি জিলাপি আর বিরিয়ানি আরে বেটা তুই তো জানোস না আমার মুর্শিদে করিম এমন কষ্টের মধ্যে এত অসুস্থতার মধ্যেও নামাজের মধ্যে জাররা পরিমাণ বেশ কম নাই গোটা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে জোরে বলেন সুবহানাল্লাহ এমনে এমনে তাকিয়ে থাকলে দিওয়ানা কথা বলতে হয় না শুধু তাকিয়ে থাকলেই হাজার হাজার মানুষ দিওয়ানা হয়ে যায় যুবক ভাই তোমাদেরকে বলে যাই এই দুনিয়া মাত্র কয়েক দিনের এই দুনিয়াতে তোমাকে আমার নবী স্পষ্ট বলে দিয়েছেন যে কাল হাশরের মাঠে বান্দার কদম এক চুল পরিমাণ সামনে যাবে না
لا تزول قدم عبد حتى يسأل তোমাকে পাঁচটা প্রশ্ন করার প হবে এই পাঁচটার উত্তর না দিয়ে তুমি এক চুল সামনে যেতে পারবে না তার মধ্যে একটা হলো আন উমরহি ফিমা আফনাহু বলো তোমাকে যে 30 বছর হায়াত দেওয়া হয়েছে তোমাকে 40 বছর হায়াত দেওয়া হয়েছে তোমাকে 60 70 বছর হায়াত দেওয়া হয়েছে তুমি কি কাজে ব্যয় করেছো কি কাজে ব্যয় করেছো কি কাজে ব্যয় করেছো সেই উত্তর দিতে গাউসিয়া কমিটির ভাইদের কষ্ট হবে না উত্তর দেবে ব্যবসা করতাম পাশাপাশি লাশ দাফন করেছি চাকরি করতাম পাশাপাশি গরীব দুঃখীদের পাশে গিয়েছি কাজ করতাম পাশাপাশি অসহায়দের পাশে দাঁড়িয়েছি কাজ করতাম পাশাপাশি সুন্নিয়তের ইসলামের দ্বীনের মিশনের সাথে কাজ করেছি সুবহানাল্লাহ সবাই গাউসিয়া কমিটির মেম্বার হলে উনি কি আর রাস্তার মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিতে পারবে বলেন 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 পারবে গাউসিয়া কমিটির মেম্বার হলে উনি কি জুমার দিন বৈঠকখানায় বসে বসে গল্প করতে পারবে গাউসিয়া কমিটির মেম্বার হলে উনি কি ফেসবুকে উল্টাপাল্টা লেখা লিখতে পারবে গাউসিয়া কমিটির মেম্বার হলে উনি কি বেগানার দিকে তাকাতে পারবে পারবে না কেন পারবে না কারণ উনাকে একটা বিষয় বারবার বাধা দেবে এই তোর গায়ে কিন্তু গাউসে পাকের সাইন বোর্ড আছে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির সাইন বোর্ড আছে খবরদার উনি এমন ওলি যিনি উঠাতেও পারে আবার নামাতেও পারে উনি এমন বলি যিনি 6 বছর বয়সে মসজিদের জুতাগুলো আলাদা করে দিয়েছিলেন ঘর থেকে মসজিদ থেকে বের হয়ে বাবা জান জিজ্ঞেস করে এমন কেন করেছো উনি বলছেন আব্বা মসজিদের ভিতরে অনেক মুনাফিকও নামাজ পড়তেছে অনেক বাটপাড়া নামাজ পড়তেছে জুতা দেখে বুঝে গেছি এরা সব মুনাফিক নামাজি আর এরা সব মুমিন নামাজি যিনি জুতা দেখে মুসল্লিদের অন্তর বুঝতে পারে উনি হলেন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি জোরে বলেন সুবহানাল্লাহ আর নাম লাগিয়ে নেওয়া মানে নিজেকে বাঁচিয়ে নেওয়া ঠিক কিনা বলেন না জি একজন এমন প্রোটেক্টর আপনার সাথে থাকবে যদি আপনি পারফেক্টলি মিশনে থাকতে পারেন এরপরে যে কথাটা বলতে চেয়েছি যুবক ভাই জিজ্ঞেস করা হবে ওয়ান জিসমিহি ফিমা আবলাহু তোমাকে যে বিশাল একটা দেহ দেওয়া হয়েছে অনেক মানুষের হাত ছিল না ধরতে পারত না আর্টিফিশিয়াল হাত ছিল পা ছিল না চলতে পারত না আর্টিফিশিয়াল পা ছিল চোখ ছিল না ভালোভাবে দেখেনি কোনোদিন জুবান ছিল না বলতে পারেনি কিন্তু তোমাকে তো হাত পা চোখ নাক সব দেওয়া হয়েছে প্রত্যেকটা অঙ্গের হিসাব তুমি আজকে দাও কি কি তুমি করেছো এরপরে বলা হবে ওয়ান মালিহি ওয়ান মালিহি ওয়ান মালিহি সম্পদ কোন জায়গা থেকে আয় করেছো কোন জায়গায় ব্যয় করেছো তোমাকে উত্তর দিতে হবে সর্বশেষ ওয়ান ইলমিহি ফিমা ফাআলা ফিহি যুবক তোমাকে আজকে ইন্টারনেট ব্যবহার করার জ্ঞান দিয়েছে কে আরো জোরে বলো কে তোমাকে আজকে ফেসবুক ইউজ করার জ্ঞান দিয়েছে কে আজকে তুমি ফেসবুকে ঢুকলেই কোথায় গেলে কি হবে ইংরেজি পড়তে পারতেছো তুমি সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারতেছো তুমি ইউটিউব ইউজ করতে পারতেছো তুমি বই পড়তে পারো তোমার মধ্যে জ্ঞান আছে এই জ্ঞান তুমি কোন কাজে লাগিয়েছো কিয়ামতের মাঠে তোমাকে জবাব দিয়ে তারপরে সামনে যেতে হবে ঠিক কিনা কথা বলে সেদিন আফসোস করবে শুধু হায়রে ঢাকা যেতে হলে তো আধা ঘন্টায় প্রিপারেশন নিতে পারতাম দুবাই যাওয়ার জন্য 7 দিনের প্রস্তুতি নিয়ে ফেলতে পেরেছি কিন্তু আল্লাহর দরবারে আসার আগে 90 বছরেও কেন প্রস্তুত ছিলাম কেন প্রস্তুত ছিলাম সে আফসোস করে করে শুধু জীবনটা চলে যাবে আসুন আমরা এমন এক পীর পেয়েছি যে পীর শুধু পীর নয় আওলাদে রাসূল সুবহানাল্লাহ জোরে কোন সুবহানাল্লাহ খবরদার খবরদার ভালোবাসতে না পারলে গালি দিবেন না কিরা বলেন মহব্বত করতে না পারলেও উল্টা পাল্টা বলবেন না আওলাদে রাসূলের বিরুদ্ধে কথা বললে কাবা ঘরের সামনে মারা গেলেও জাহান্নাম নিশ্চিত কোথায় মারা গেলে কাবা ঘরের সামনে সেজন্য হুটহাট ফেসবুকে কমেন্ট করে দেবেন না দুমদাম অমুকের সাথে মিলে কথা বলে দেবেন না নবীজি স্পষ্ট বলেছেন ওয়ালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনে ওয়াল মাকাম ওয়াসাল্লা ওয়াসামা আমি আমার ভাই ওসামা আমার ভাই অমুক আমার ভাই সমুক
যারা যারা হুজুর কিবলার নাম ধরে ধরে বিভিন্ন কথা বলেছেন তাদেরকে একটি হাদিস আমি শোনাতে চাই ওয়ালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকাম ওয়া সাল্লা ওয়া সামা সুম্মা লাকিয়াল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লি আহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দাখালান নারা কেউ যদি কাবা ঘরের সামনে রুকনি ইয়ামানি আর মাকাম ইব্রাহিমের মাসখানে মারা যায় সেখানে রোজা রাখে সেখানে নামাজ পড়ে তারপরেও তার ঠিকানা হবে জাহান্নাম যদি তার অন্তরের ভিতরে নবীর আওলাদ সম্পর্কে বিন্দু পরিমাণ বিদ্বেষ থাকে আর নবীর আওলাদের মহব্বত নিয়ে যদি মরতে পারো মাম্মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাতা শহীদান সে শহীদ হয়ে মারা যাবে মাতা মুমিনান সে মুমিন হয়ে মারা যাবে মাতা তাইবান সে তওবাকারী হিসেবে মারা যাবে মাতা ফি আহলি সুন্নতি ওয়াল জামা সে মারা যাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে সুবহানাল্লাহ আরো জোরে বলেন সুবহানাল্লাহ আর কোন প্রশ্ন আছে আপনাদের ওপেন প্রশ্ন গাউসিয়া কমিটি নিয়ে জুলুস নিয়ে দরবার নিয়ে কোন প্রশ্ন থাকলে কারো করতে পারেন আমি 5 মিনিট টাইম দিলাম আপনাদের কোন প্রশ্ন যদি থাকে জানার অধিকার সবার আছে ঠিক কি না বলেন আপনারা প্রশ্ন করতে পারেন বাস আমি শেষ করছি আসবে মুকারম ভাই এখন এখন আসবে এত নফরিয়া এত হস্টর প্রতিদিন এশার নামাজের পরে হুজুর কিবলা আলমগীর খানকা শরীফে বায়াত করান ক্লাস টিচার যদি না থাকে ছাত্ররা একদিন যাবে 8টায় একদিন যাবে 10টায় ঠিক না আর একদিন যাবেই না ক্লাস টিচার তদারকি করে বলেই প্রতিদিন আমরা নিয়মিত ক্লাসে যাই সেজন্য লাইফে একজন ইমান ইসলামের ক্লাস টিচারের দরকার ঠিক কিনা কথা বলেন না তেমন একজন পারফেক্ট ক্লাস টিচার আওলাদে রসুল আপনি নামাজে গেলেন কি গেলেন না প্রত্যেকটা বিষয় খাতায় উঠে যাবে ঠিক কিনা বলেন আপনি আল্লাহ জিকির করলেন কি করলেন না মার্কিং হচ্ছে আপনি দরুদ শরীফ পড়লেন কি পড়লেন না উঠে যাচ্ছে সবগুলো বরাবর সুদে আসলে বুঝে নেওয়া হবে আর আপনি যদি বলেন আমি ক্লাসে ভর্তি হব না তাহলে আপনি সারা জীবন রেল লাইনের বাইরে রয়ে যাবেন রেলের বগিতে আর যদি নাই উঠেন আপনি ঢাকায় পৌঁছবেন কিভাবে ঠিক কি না জোরে কথা বলেন আপনাকে ট্রেন উঠতেই হবে সেজন্য একজন যোগ্য হক্কানি পীরের বায়াত আপনাকে হতেই হবে তাহলে ওনার তদারকিতে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বরাবর পড়বেন আপনি জিকির বরাবর করবেন আপনি হালাল খাবেন আপনি অন্যায় করবেন না আপনি মুনাফিকি করবেন না আপনি কারো সম্পদ জবরদখল করবেন না কারণ হুজুর বলেছেন মা ভি নহি ছোড়ুঙ্গা হযরত ভি নহি ছোড়েঙ্গে যদি বেশ কম হয় আমিও ছাড়ব না হযরতও ছাড়বে না সেজন্য যান বায়াত হয়ে যান এই ছোট্ট সময় রূহ আর জিসিম একাট্টা হয়েছে এই ছোট্ট সময়ে নিজেকে শুদ্রিয়ে জান্নাতকে নিশ্চিত করে নিন জান্নাতের রাস্তা বরাবর করে নিন আল্লাহ কবুল করুন জোরে বলেন আমিন